এগুলো সব ফাটবে, সব ফাটবে। আর এই যে রয়েছে। আর ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। অনেকদিন পর ব্লগ করছি আজকে। ব্লগ করছি অনেকদিন, মানে প্রায় লক্ষ্য ব্লগ করেছি, তারপর আর ভিডিও শুট করা হয়নি, ব্লগও করা হয়নি। তো আজকে স্টার্ট করলাম ব্লগ। এখন বিকেলবেলায় বিকেল থেকে স্টার্ট করছি। বাইক চালাচ্ছি আর আমরা যে বাইপাসে রয়েছি, পেছনে গুড্ডু আছে। আস্তে আস্তে আসছে, দাঁড়া। আর কি বলছো? একটু বেরিয়ে যাক। আর এখন যাচ্ছি একটা জায়গায়, ওখান থেকে বাড়ি যাবো। বাড়ি গিয়ে আজকে ধানতেরাস যেহেতু, তো বাজি কিনতে যাবে কালকে কালী পুজো দিওয়ালির জন্য। তো চলো। তোমার লেটে যাবে না তো চুল করতে? হ্যাঁ, আমরা যেখানে গেছিলাম বিকালবেলায় তোমাদেরকে দেখালাম, পার্লারে গেছিলাম আমি একটু। তো পার্লার থেকে বেরোতে বেরোতে 3 ঘন্টা হয়ে গেছে, 3 ঘন্টা লেগে গেছে। মানে কি বলবো, কোনো কি কাজই ছিল না। 8 ঘন্টার একটা কাজ ছিল, বাট 3 ঘন্টা লেগে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। তো তারপর এখন বাজি কিনতে যাচ্ছি। বাজি কেনার কথা বললাম, তখন বাজি কিনতে যাচ্ছি টোটো করে। আর 6:30টায় যাওয়ার কথা ছিল, এখন 8টা বাজে। তো এটা কোন দিকে আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আমি এর কোনোদিন যাইনি। উৎপোর সাথে ওরা গেছে এর আগে। তো এটা কোন দিকে যাচ্ছে? এটা আরও সাউথের দিকে। তো এটা চাম্পাহাটি, যেখানে বাজি কারখানা রয়েছে, ওখান থেকে গেছে নিতে। দৌড়াচ্ছে কেন? নিচে একটা মানে ওখানে আরো যে গাছগুলো রয়েছে, আম গাছ, হেনা গাছ, পালা সাইকেলে এখনো মোটামুটি 8 ঘন্টা 30 মিনিট লাগবে। অলরেডি 45 মিনিট হয়ে গেছে এসছি, তো আরও 30 মিনিট লাগবে। আর রাস্তা পুরো শুধু অন্ধকার আর ফাঁকাই। যে এই জায়গাটা একটু আলো দেখলাম, তাই ভিডিও করছি। চলে এসছি, ভিডিও করছি। বোম ফাটছে এখানে। তো কোথায় রাস্তা? তো বাজারের মধ্যে বোম ফাটাবে নাকি? তো বলছে তো চলে এসছি। একবার বলছে 30 মিনিট, একবার বলছে চলে এসো, আর একটু যেতে হবে। আর আবার নিয়ে বাজি কিনে আবার ফেরা, এতটা রাস্তাও তো বাজেই। তার মধ্যে প্রচণ্ড, মানে যে রাস্তা দিয়ে এতক্ষণ ধরে আসছিলাম, প্রচণ্ড জায়গা পুরো ধুধু মাঠ আর অন্ধকার। মানে ভিডিও করলে ভিডিও কিছু আসতো না, মানে ভিডিও করে দেখাতাম। ওখানে সকালবেলা গেলে ভিডিও করা হবে, মানে ভয়ও লাগছে, এরকম একটা ব্যাপার। অ্যাডভেঞ্চারাস ব্যাপার। হ্যাঁ, বৃষ্টি পড়ছে। ওরে বাপরে, এখানে রাস্তা খুব বাজে। এখান থেকে স্টার্ট হচ্ছে, এখান থেকে না, আগে থেকে স্টার্ট হচ্ছে পুরো বাজি চারিদিকে, মানে পুরো মেলার মতন, মানে শয়ে শয়ে দোকান এরকম বাজির। তা আমিও ফার্স্ট টাইম দেখলাম এরকম। আমি কোনোদিন দেখিনি এর আগে বাজির কারখানা বা বাজির আড়ত। এটা পুরো আড়ত। এই যে একটা দোকানে নেমেছি একটু ফাঁকার মধ্যে। তো এখান থেকে কিনবো। যে সামনে দোকানটা, আগে ঢোকা এই যেত, বললাম তখন উপর দিয়ে ব্যাগগুলো নিয়েছি, তখন উপরে যাওয়া ছোট ছোট গুলো ব্যাগে নিয়ে
উঠে আচ্ছা চলো আমাদের ওগুলো নিতে হবে তো গাইস এখান থেকে আর কিছুটা বাজি কেনা হবে ওরে দোকানটা অ্যাক্সিডেন্ট থেকে। তুমি ফাটায় আবার এবার সামনের দিকে যাচ্ছে মানে ব্যাকের দিকে যেখান থেকে এসেছিলাম ওই দিকে যে ওই ওখানে যেরকম প্রচন্ড ভিড় ছিল যে দোকানগুলো ওইদিকে যাচ্ছে। এই দোকানটাতে গুড্ডু গেছে কি ওরা একটা বাজি খুঁজছে যেটা আগের দোকানে পায়নি, তো এখানে দেখতে গেছে আছে কি না। তার বাদ বাকি বাজিগুলো এই যে এগুলো ফানুস গুছিয়ে গুছিয়ে রাখছে। তো এটা ফেরার পথে বাজি কেনা কমপ্লিট হয়ে গেছে। তো ফেরার পথ পুরো এখন অতটা রাস্তা যেতে হবে বাড়ি। তো ফেরার পথে কতগুলো ঠাকুর রয়েছে যেগুলো আসার সময় তুলতে পারিনি, ফটো বা ভিডিও কিছুই করতে পারিনি। আসার সময় এই রেল লাইনটা ক্রস করার টাইমে সবাইকে টোটো থেকে নামতে হয়েছিল, নাহলে টোটো উঠছিল না। তো দেখা যাক যাওয়ার সময় কি হয়। তো গাইস এইমাত্র রুমে ঢুকলাম, এখন 11:30 কাছে বাজে। খাওয়া দাওয়া করবো, তোমাদেরকে চলো দেখিয়ে দেখি কী কিনেছি। এই যে 11:30 বাজে এখন। আর এই যে এই দুটো কোল্ড ড্রিঙ্কস না, এই দুটো নতুন বাজি বেরিয়েছে। এবার আমিও প্রথমে গিয়ে ভেবেছিলাম কোল্ড ড্রিঙ্কসের দোকান। আরও রয়েছে যে, আর এই ঘরে থাকলে মাঝে এসি ঘরে থাকলে এসি চলে, তাই জন্য ওই ঘরে রাখতে, কারণ এসি চলে ড্যাম্প হয়ে যাওয়ার ভয় থাকে। তো ওরা সাজিয়ে ওই ঘরে রাখছে। এগুলো সব ফাটবে, সব ফাটবে। আর ওই যে রয়েছে, আর ওই যে এখানে এই আমার ব্যাগের মধ্যে রয়েছে কিছু, এটার মধ্যে কিছু আছে, এই যে এটার মধ্যে আছে, এটা আমার ব্যাগে রয়েছে। ব্যাগ থেকে বার করো। কি সব রয়েছে? এটাগুলো কি? দাঁড়াও, রাখছি এখানে, তুলো তো। এটা জেনারেটর। আসো, এই যে আরও রয়েছে এগুলো স্কাই পার্ক। এগুলো কি জানি, এই যে এই টাইপের ছোট সেল বাজি আনা হয়েছে। এত বাজি দোকান দিয়ে দেওয়া যাবে। এটা লুকিয়ে আনা হয়েছে এক কথায়, কারণ জেনারেটার আছে, আর কিছু নেই। আর কত নিজেও কিছু নেই। আর এই যেগুলো ফানুস, 5টা ফানুস নিয়েছে। আর এই ব্যাগের মধ্যে কিছু আছে, আমি জানি না, এখনো বার করেনি। আসার সময় অনেক ভয়ে আসা হয়েছে, কারণ পুলিশে ধরছিল, আর পুলিশে ধরলে সব বাজি নিয়ে নিত। রকেটগুলো কোথায়? তো ওই ব্যাগে রয়েছে। তো আজ পার্লারে যে কারণে গেছিলাম সেটা তো চুল কালার করতে, কারণ আমার গ্রে হেয়ার আছে, তো তাই জন্য কালার করি। তো গ্লোবাল কালার করি। আর এই যে কী কালার করেছি জানি না, এটা কোনো দিন এই কালারটা আমি আজ অবধি করিনি। আর পুরো চুল কুচকুচে কালো হয়ে গেছে, এটা আমার একদম ভালো লাগে না, পুরো কালো। চুলে অন্য কালার ছিল একটু, কেমন আমার নিজেকেই অন্যরকম লাগে। দেখো চুলের কালারটা পুরো কালো করে দিয়েছে, কুচকুচে বিচ্ছিরি লাগছে। কুচকুচে কালো করে দিয়েছে চুল আমার। কি চুলে কালার পুরো অন্যরকম ছিল, অন্যরকম কালার ছিল। তো কালার করেছে, স্পা করেছে, কারণ চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো আমি, কারণ স্ট্রেট করার পর একবারও স্পা নিইনি। যদিও স্ট্রেটের পর কেরাটিন করেছিলাম, তো কেরাটিন করলে নাকি স্পা নিতে হয় না, মানে স্ট্রেটনিং করার পরই, মানে স্ট্রেটনিংটা ওয়াশ করার পরের দিনই আমি কেরাটিন করেছিলাম। কিন্তু বলেছিল, মানে শুনেছিলাম যে কেরাটিন করলে নাকি আর স্পা, যে মানে স্ট্রেটনিং করলে যে মান্থলি স্পাটা করতে হয়, ওটা করতে হবে না। কিন্তু 1 মাস পরই ওই যে কোথাও। তাছাড়া আমার চুল হেয়ারের অবস্থা খুব খারাপ ছিল, তাই জন্য আমার খুব একটা ভালো না। অনেক ইউজ করা হয়েছে চুলে, কালার থেকে আরম্ভ করে সব কিছু। তো তাই জন্য আজকেও স্পা করে নিলাম। ওই জন্য একটা পুজোর টাইমে করা ইচ্ছে ছিল, পুজোর টাইমে করা হয়ে ওঠেনি, তো আজকে করেছি। তো এখন নিজে ড্রেস চেঞ্জ করবো, নিচে যাবো, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর সব আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। 1টা বাজতে চলেছে, অনেক রাত হয়ে গেছে। তো ধানতেরাস আজকে এইভাবেই কাটলাম সারাদিন। গুড্ডু চলে, তো চোখ জ্বালা করছে। কি
কথা বলতে লজ্জা পায়, আগে লজ্জা পেত না। ইউটিউব মানে চ্যানেল খোলার ভিডিও করার প্রথম সবাই লজ্জা পায়, যেটা সবার সাথে প্রথম অত ইয়ে হয় না। আর ও প্রথম ঠিকঠাক ছিল, এখন লজ্জা পাচ্ছে। তো এখন শুয়ে পড়বো, ঘুমিয়ে যাব। আর ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর অনেক শেয়ার করো। এটুকুই বলার। অনেকদিন পর, আজকে প্রায় 10-12 দিন পর আজকে ব্লগ করলাম। তো মাঝে ব্লগ দিতে পারিনি, এই নিয়েও পরে সব কথা পরে হবে, কেন পুনে থেকে এখানে চলে এসেছি। আর পুনেতে 90% যাওয়া হবে না, 10% এখনও চান্স আছে যাওয়ার। তো এগুলো নিয়ে পরে ব্লগ করব। তো আজকে যেহেতু ধনতেরাস ছিল, তো ধনতেরাসের সারাদিন কী করলাম এটাই ব্লগ করলাম এতদিন পর ফার্স্ট। আর এখন থেকে ডেলি ব্লগ করার চেষ্টা করব। আর তোমরা অবশ্যই একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, যাতে আরও এনার্জিটা পাই ব্লগ করার। তো আর একবার হ্যাপি ধনতেরাস আর হ্যাপি দিওয়ালি অ্যাডভান্স। আর সবাই ভালো থেকো। চলো টাটা, গুড নাইট।